চারিদিকে বর্ষায় যখন খালবিল কানায় কানায় ভরে ওঠে, রিমঝিম বৃষ্টি যখন পড়ে তখন কই মাছ দেখেন কিভাবে কান পেতে উঠেছে। কত সুন্দর করে উঠছে দেখেন। রিমঝিম বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টির আনন্দে কই মাছগুলো উপর দিকে আসছে। দেখেন বাড়ির কিনারা পর্যন্ত আসছে। উঠানে, বাড়ির কিনারায়, খাল বিলের উপরে কান পেতে উঠছে। মাশাআল্লাহ।